शताब्दी ब्रह्मा तफज्जल मोहम्मद माही खंदकर वालेकुम सलाम वरहमतुल्लाहि वबरकातुहु। आजकेर क्लासटी हबे अत्यंत गुरुत्वपूर्ण एकटा क्लास एवं आमरा जा कखनो भावेनी जा कखनो देखेनी आमियो विगत 20 बसरे जा किछु पढ़ाइनी। ईद मुबारक मोहम्मद नईमुर रहमान नाहिद वालेकुम सलाम भैया, एम ए मईन वालेकुम सलाम, रुबेल हक वालेकुम सलाम, संजीदा इस्लाम वालेकुम सलाम, अल्हम्दुलिल्लाह कानिस इफ्फत जमीला स्निग्धा। तो तुम्हारा सबा के एक मेन्शन दो सबाई जान क्लैसे थे। आजकल क्लसटी अत्यंत अत्यंत गुरुत्वपूर्ण क्लस जा आम्रा कखनो देखिनी जा कखनो सुनिनी जा कखनो आमी पढ़ाइनी। अनेक दिन पर आबार मैथ निये खेला हबे, अवश्य खेला हबे मैथ निये। मैथ तो खेलार ही जिनिस, मैथ इज ए गेम प्ले उइथ इट। नशीन अंजुम लवण्य वालेकुम सलाम, भाईजान जुएल भाई अनाउंसमेंट कबे दिबे अपेक्षा आछि। हाँ जुएल भाईर अनाउंसमेंट खूब तारातारी आसबे एवं ताके अनेक रिक्वेस्ट करे मानाइछि। भाई छेले मेयेदेर जन्य एखन अनलाइन व्यवस्थाटातेई आमादेरके तादेरके सचल रखते हबे एवं उनी आमार साथे एकमत पोषण करेछेन एवं खूब तारातारी अनाउंसमेंट चले आसबे। तोमरा कि शुनते पाच्छो? तोमरा कि शुनते पाच्छो भाईजान? भैया बासी ईद मुबारक, बासी ईद मुबारक, खासी खेये बासी ईद मुबारक दिले हबे। कानिस फातिमा मिमौशी अल्हम्दुलिल्लाह, सबरिना अल्हम्दुलिल्लाह भालो आछे अपु। 24 तारीखेर पर खेला हबे केन रे? 24 तारीखेर पर, आजके 18 तारीख, आजकेई खेला शुरू होक ताई ना? तो आमरा आज के अत्यंत गुरुत्वपूर्ण क्लास निब अनेक दिन पर। तुम्हारा निश्चय ईद भालो काटिएछो, एखन इनशाल्लाह एकटू आमी प्रेसार दिब तुम्हारे पढ़ालेखाय, तुम्हारा एकटू आमार साथे एगाबा तालेई हबे। और एकटू जॉइन करुक सबाई। अल्हम्दुलिल्लाह भैया भालो आछी। अस्पाक अहमेद केमन आछेन भाई? अल्हम्दुलिल्लाह। तुर्जो वालेकुम सलाम भाई। तो आमरा शुरू करी आजकेर क्लास। आमरा इतिमध्ये विगत जे दुटा क्लास नियेछि सेई दुटा क्लासे द्विघात अर्थात क्वाड्रेटिक एक्सप्रेशनेर विभिन्न जिनिसपत्र निये आलोचना करेछिलाम। तोमादेर निश्चय मने आछे जे कखन एकटा ग्राफ द्विघात एक्सप्रेशन अर्थात एफ अफ एक्स इक्वाल टू ए एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी, एई एक्सप्रेशनटा ग्राफ हय परावृत्ताकार एवं एटा कखनो ऊर्ध्वमुखी हय कखनो निम्नमुखी हय, कखनो एटा एक्स अक्षके छेद करे कखनो बा स्पर्श करे कखनो बा एक्स अक्षके छेद बा स्पर्श कोनोटाई करे ना। एई कंडिशनगुलो आमरा आगेर दुटा लेक्चारे अनेक भालोभावे क्लियर करेछि, तोमरा एटा निश्चय जानो। तो आजके आमरा सर्वप्रथम आलोचना करब क्वाड्रेटिक एक्सप्रेशनेर चिन्ह अर्थात एकटा द्विघात फांगशनेर गोटा फांगशनटार जे प्राप्त मान সেই মানটার চিহ্ন কেমন হয়, আসলে কখন পজিটিভ হয়, এক্স এর কোন মানের জন্য এটা পজিটিভ হবে, ঠিক আছে, কখন নেগেটিভ হবে, কখন শূন্য হবে, এই জিনিসগুলো আমাদের আজকে একটু জানা দরকার খুব সংক্ষিপ্ত আকারে, ঠিক আছে। এখানে অনেকগুলো কেস আছে, তার মধ্যে তাহলে আমরা হেডিং দেব এখন হেডিং দাও হচ্ছে
साइन ऑफ क्वाड्रेटिक एक्सप्रेशन अर्थात एक क्वाड्रेटिक एक्सप्रेशन चिन्हटा केमन है। ओके तो प्रिय शिक्षार्थी बंधुरा एखाने अनेकगुलो केस आछे जेमन केस वन आमरा जानी जे जे कोनो क्वाड्रेटिक इक्वेशन आगे एटा एकटु लिखे नी ताहले तोमादेर जन्य सुविधा हबे। आमरा जानी जे कोनो क्वाड्रेटिक एक्सप्रेशन एफ अफ एक्स बा वाई द्वारा प्रकाश करा हय वाई इक्वल टू एफ अफ एक्स इक्वल टू ए एक्स स्क्वायर प्लस बी एक्स प्लस सी এটা হচ্ছে কোয়াড্রেটিক এক্সপ্রেশন বলা হয়, রাইট? এবং তোমরা জানো এই কোয়াড্রেটিক এক্সপ্রেশনের ডি মানে হচ্ছে বি স্কয়ার মাইনাস ফোর এসি, এইটা তোমরা জানো। অর্থাৎ এই কোয়াড্রেটিক এক্সপ্রেশনের এইটা হচ্ছে ডিসক্রিমিনেন্ট বা পৃথায়ক বা নিশ্চায়ক, এবং এর মানের উপর নির্ভর করে এবং ডি এর মানের উপর নির্ভর করে আমরা অনেক বেসিক শিখেছি আগের দুটা ক্লাসে। ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি কেস আলোচনা করতেছি কেস ওয়ানে লক্ষ্য করো, এ যদি গ্রেটার দেন জিরো হয় এবং ডি যদি গ্রেটার দেন জিরো হয়, রাইট, তাহলে কি ঘটনাটা ঘটবে? সর্বপ্রথম আমরা চিন্তা করলাম এ যদি গ্রেটার দেন জিরো হয় এবং ডি যদি গ্রেটার দেন জিরো হয়। আমি তোমাদেরকে শেখাইছিলাম যদি এ গ্রেটার দেন জিরো হয়, এটা যদি এক্স অ্যাক্সিস হয়, এ যদি গ্রেটার দেন জিরো হয় গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী, এবং ডি গ্রেটার দেন জিরো হওয়া মানে এক্স অক্ষকে দুইটা ভিন্ন বিন্দুতে ছেদ করা। এটা তোমাদের মনে আছে কি না একটু তোমরা বলো, তোমাদের এটা মনে আছে কি না? তার মানে আমার এই গ্রাফটা হবে এরকম, রাইট? ধরে নাও, তার মানে কি এই গ্রাফটা অর্থাৎ এই কোয়াড্রেটিক ফাংশনটা এক্স অক্ষকে দুইটা ভিন্ন বিন্দুতে ছেদ করবে। তার মানে এখানে আমি যদি বলি আলফা জিরো বিন্দুতে ছেদ করে এবং এটা বিটা জিরো বিন্দুতে ছেদ করে, এর অর্থই হচ্ছে এই ফাংশনটা ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে এক্সের দুইটা মান পাওয়া যাবে, একটা আলফা আর একটা বিটা। এবং লক্ষ্য করতেছ এক্স অক্ষের ধনাত্মক দিক ডাইনে, তার মানে আলফাটা বিটার থেকে ছোট, অর্থাৎ এখানে আলফা লেস দেন বিটা। অর্থাৎ দুটা মূল পাওয়া যাবে আমরা জানি, তার মধ্যে একটা ছোট মূল আর একটা বড় মূল, ছোট মূল বামে থাকে বড় মূল ডানে থাকে। আমার এখন প্রশ্ন এখানে কখন এফ অফ এক্স অর্থাৎ কোয়াড্রেটিক এক্সপ্রেশনের মান কখন ধনাত্মক হবে, কখন এফ অফ এক্স জিরো হবে, কখন এফ অফ এক্স লেস দেন জিরো হবে, এক্স এর কোন কোন মানের জন্য এফ অফ এক্স গ্রেটার দেন জিরো হবে। লক্ষ্য করো এফ অফ এক্স এর মান, এই যে দেখো এই বিন্দুতে ফাংশনটির মান মানে এই যে এটা কিন্তু এফ অফ এক্স, আবার এখানে এফ অফ এক্স মানে এইটুকু, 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 রাইট? আমি তোমাদেরকে দেখাতে চাই এক্স অক্ষের উপরের দিকে এফ অফ এক্স এর মান পজিটিভ, এক্স অক্ষের নিচের দিকে এফ অফ এক্স এর মান নেগেটিভ, এর এক্স অক্ষের উপরে এফ অফ এক্স এর মান হচ্ছে জিরো, রাইট? তাহলে বলো তো ভাইজান আমার কোন জায়গাটাতে এই যে এক্স এর এই মানে এফ অফ এক্স এর মান পজিটিভ, এক্স এর এই মানে এফ অফ এক্স পজিটিভ, এক্স এর এই মানে এফ অফ এক্স পজিটিভ, অর্থাৎ এফ অফ এক্স পজিটিভ কোন কোন জায়গাগুলোতে? এখানেও কিন্তু এফ অফ এক্স পজিটিভ, এখানে এফ অফ এক্স পজিটিভ, এখানে এফ অফ এক্স পজিটিভ, এখানে এফ অফ এক্স পজিটিভ। তার মানে আমি এখান থেকে বলতে পারি যে এফ অফ এক্স গ্রেটার দেন জিরো যখন এক্স লেস দেন আলফা হবে অথবা এক্স গ্রেটার দেন বিটা হবে, এই চিত্র অনুসারে, রাইট? এটুকু বোঝা গেছে কিনা? দেখো এক্স এর মান আলফার থেকে যখন ছোট এই পয়েন্টে কিন্তু এক্স এর মান আলফা, তখন কিন্তু এফ অফ এক্স জিরো, তাহলে এক্স এর মান যখন আলফার থেকে ছোট এফ অফ এক্স পজিটিভ এই কন্ডিশনে, রাইট? আবার এক্স এর মান যখন বিটার থেকে বড় তখনও কিন্তু এফ অফ এক্স এর মান পজিটিভ। আবার এফ অফ এক্স জিরো কখন? এফ অফ এক্স জিরো যখন এক্স এর মান আলফা, যখন এক্স এর মান বিটা, অর্থাৎ এখানে যখন এক্স ইকুয়াল টু আলফা, যখন এক্স ইকুয়াল টু বিটা। এবারে আসো এফ অফ এক্স লেস দেন জিরো কোথায়, এফ অফ এক্স লেস দেন জিরো কোথায়,
एफ अफ एक्स लेस दें जिरो होच्छे आलफा थेके बीटार माझे एक्सेर जे मानगुलो आछे सेई मानगुलोर जोन्नो अर्थात आमी बोलते पारी एखाने जखन आलफार थेके एक्सेर मान बड़ो बाट बीटार थेके एक्सेर मान छोटो सेई जायगागुलोते एफ अफ एक्सेर मान होबे नेगेटिव एइटुकु क्लियर होयेछे किना बाबा तोमरा एकटु बोलो प्लिज एइटु क्लियर किना এটুকু ক্লিয়ার হয়েছে কিনা ভাইজান আজকের ক্লাসটি হবে জীবনের সেরা ক্লাস কোয়াড্রেটিক ইকুয়েশনের এটুকু সবার ক্লিয়ার হয়েছে এস এম নাফিসুল আজিজ অপু সরকার বলছে ভাই ক্লিয়ার কোনো সমস্যা নাই মাইশা ফারজানা মৌমিতা ক্লিয়ার আসমাউল আসমাউল আইডি থেকে ক্লিয়ার সাদিয়া আফরিন বলছে ক্লিয়ার সুতরাং এটা নিয়ে আমাদের কোনো কথা নাই ওকে এবার আসো একটা কেস গেল এটা হ্যাঁ এবার আসো কেস টু যদি এ গ্রেটার দেন জিরো হয় আবার ডি যদি লেস দেন জিরো হয় এ গ্রেটার দেন জিরো মানে বোঝাচ্ছে এ গ্রেটার দেন জিরো মানে বোঝায় গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী ডি লেস দেন জিরো মানে এই গ্রাফটি এক্স অক্ষকে স্পর্শ করবে না ছেদ করবে না তাহলে ঊর্ধ্বমুখী গ্রাফ এক্স অক্ষকে ছেদ বা স্পর্শ কোনোটাই করবে না তাহলে আমার গ্রাফটা দেখতে কেমন হবে এটা একটু খেয়াল করো এক্স অক্ষ এটা এক্স অক্ষকে ছেদ করবে না স্পর্শ করবে না গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী তাহলে গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী এই হচ্ছে আমার গ্রাফ ঊর্ধ্বমুখী গ্রাফ এক্স অক্ষকে ছেদ করেনি স্পর্শ করেনি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে লক্ষ্য করো এই বিন্দুতে ফাংশনটির মান পজিটিভ এখানে পজিটিভ এখানে পজিটিভ এখানে পজিটিভ এখানে পজিটিভ এখানে পজিটিভ এখানে এখানে পজিটিভ এখানে পজিটিভ এখানে পজিটিভ এখানে পজিটিভ অর্থাৎ ফর অল এক্স বিলংস টু আর এফ অফ এক্স উইল বি গ্রেটার দেন জিরো অর্থাৎ আমরা বলতে পারি এখানে হেয়ার বা এখানে এফ অফ এক্স অনলি গ্রেটার দেন জিরো যখন এই চিহ্নটার নাম হচ্ছে যখন এক্স বেলংস টু আর অর্থাৎ এক্স এর সকল বাস্তব মানের জন্য এক্স এর সকল বাস্তব মানের জন্য আমার এফ অফ এক্স গ্রেটার দেন জিরো শেষ কি ক্লিয়ার কিনা বলো এখানে দেখো আমার এই শর্তে এ গ্রেটার দেন জিরো মানে গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী ডি লেস দেন জিরো মানে গ্রাফটি এক্স অক্ষকে ছেদ করবে না স্পর্শ করবে না সেই শর্তে এই ফাংশনের উপরিস্থিত যে কোনো বিন্দুতে ওই ফাংশনটির মান হয় পজিটিভ অর্থাৎ এফ অফ এক্স এর মান হয় পজিটিভ তাহলে এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এখানে গ্রেটার দেন জিরো ক্লিয়ার আমার এই জিনিস কিন্তু লাগবে মনে রাখবা কোনো একটা দ্বিঘাত রাশি কোনো একটা দ্বিঘাত রাশি যদি গ্রেটার দেন জিরো হয় এক্স এর সকল বাস্তব মানের জন্য সেখানে দুইটা কন্ডিশন তোমাকে অ্যাপ্লাই করতে হবে এটা এ গ্রেটার দেন জিরো ডি লেস দেন জিরো কি ক্লিয়ার এটা মনে রাখতে হবে তোমাকে এবার আসো কেস থ্রি কেস থ্রি এ লেস দেন জিরো ডি লেস দেন জিরো ওকে অর্থাৎ এ জিরো থেকে ছোট এর অর্থ এই গ্রাফটি হবে ডাউনওয়ার্ড এটা তোমাদেরকে শেখানো আছে এ হবে ডাউনওয়ার্ড ডি লেস দেন জিরো মানে গ্রাফটি এক্স অক্ষকে ছেদ করবে না স্পর্শ করবে না তার মানে এটার গ্রাফ হবে এইরকম জাস্ট এরকম বলো এবার ভাইজান এই গ্রাফের উপরিস্থিত যে কোনো বিন্দুতে ফাংশনটির মান পজিটিভ নাকি নেগেটিভ এগুলো হচ্ছে সব নেগেটিভ তাহলে এক্স এর যে কোনো মানের জন্য এক্স অক্ষের উপরিস্থিত যে কোনো মানের জন্য ফাংশনটির মান কিন্তু নেগেটিভ তাহলে এখানে বলতে পারি আমরা এফ অফ এক্স উইল বি লেস দেন জিরো যেখানে এক্স বিলংস টু আর কি ক্লিয়ার তাহলে এফ অফ এক্স লেস দেন জিরো প্রত্যেকটা পয়েন্টে এফ অফ এক্স এর মান কিন্তু লেস দেন জিরো এক্স এর সকল বাস্তব মানের জন্য এটু ক্লিয়ার কিনা বলো এটু ক্লিয়ার হয়েছে কিনা ভাইজান সব নেগেটিভ নিচের দিকে কার্ভ 100% এই তো তোমরা শিখে গেছো ভাই জান অনেক কিছু শিখে গেছো আল্লাহর রহমতে ইনশাআল্লাহ আল্লাহ পাক আমাদের উপরে সহায় হোক ক্লিয়ার সব ক্লিয়ার অর্পিতা পাল বলছে ক্লিয়ার ওকে এবার আসো যদি আমরা বলি এবার
केस थ्री गेलो एबार आसो केस फोर। केस फोर जदि आमादेर ए जदि ग्रेटर दैन जिरो है डि जदि इक्वाल जिरो है राइट इटा द्वारा तुम्हें कि बुझबा ए ग्रेटर दैन जिरो मान ग्राफ्ट ऊर्ध्वमुखी ताहले खूब तारातारी करे एकटु आँखी एवं एटा एक्स अक्ष के स्पर्श करा शर्त डि इक्वाल टू जिरो निश्चय इक्वाल टू जिरो हा माने ओई दीघात एक्सप्रेशन इक्वाल टू जिरो बोलले प्राप्त मूल दुटा हबे वास्तव एवं समान अर्थात सेटा एक्स अक्ष के स्पर्श करबे एवं ऊर्ध्वमुखी हबे राइट एई शर्ते ग्राफ हबे एइटा एवं तोमरा लक्ष्य करे देखो एखाने एफ अफ एक्स एर मान पजिटिव एखाने पजिटिव एखाने पजिटिव एखाने पजिटिव এবং শুধুমাত্র এখানে এফ অফ এক্স এর মান জিরো এখানে পজিটিভ এখানে পজিটিভ এখানে পজিটিভ অর্থাৎ এই চিত্রে এফ অফ এক্স এর মান হবে গ্রেটার দ্যান অর ইকুয়াল টু জিরো ফর এক্স বেলংস টু আর এক্স এর সকল বাস্তব মানের জন্য এফ অফ এক্স এর মান জিরো হতে পারে অথবা জিরো থেকে বড় হতে পারে তাহলে কেস ফোর কমপ্লিট এবার আসো ভাইজান কেস ফাইভ केस फाइव केस फाइव एबार आमरा लिखब ए लेस दैन जिरो डि इक्वाल टू जिरो ताहले ग्राफटा कि हबे लेस दैन जिरो माने डाउनवर्ड ग्राफ डि इक्वाल टू जिरो माने एक्स अक्ष के स्पर्श करबे तार माने डाउनवर्ड ग्राफ एक्स अक्ष के स्पर्श करबे ताहले ए पॉइंटे ए ग्राफेर उपर स्थित जे कोनो पॉइंटे एफ अफ एक्स एर मान हबे नेगेटिव अथवा जिरो समान তাহলে আমরা বলতে পারি এখানে এফ অফ এক্স এর মান হবে লেস দেন অর ইকুয়াল টু জিরো যখন এক্স বেলংস টু আর কি ক্লিয়ার কেস ফাইভ কমপ্লিট কোনো প্রশ্ন থাকলে তোমরা বলতে পারো কোনো প্রশ্ন থাকলে তোমরা বলতে পারো ওকে তাহলে কেস ফাইভ কমপ্লিট এবার আসো কেস সিক্স কেস সিক্সে আমরা লিখব হচ্ছে केस सिक्स ए लेस दैन जिरो डी ग्रेटर दैन जिरो एटा द्वारा कि बुझबे ग्राफ्टी होबे डाउनवर्ड ए लेस दैन जिरो माने ग्राफ्टी होबे डाउनवर्ड डाउनवर्ड डी ग्रेटर दैन जिरो एटा कि बुझाय एक्स अक्ष के दुटी भिन्न बिंदुते छेद करा एक्स अक्ष के दुटी ভিন্ন বিন্দুতে ছেদ করা ভিন্ন বিন্দুতে ছেদ করে কি ক্লিয়ার তাহলে এই শর্তে যদি আমরা একটা গ্রাফ অঙ্কন করি সরি আমরা যদি একটা গ্রাফ অঙ্কন করি এই শর্তে এটা হচ্ছে এক্স অক্ষ ডাউনওয়ার্ড গ্রাফ দুটা ভিন্ন বিন্দুতে ছেদ করবে মানে আলফা জিরো বিন্দু এবং এখানে হচ্ছে বিটা জিরো বিন্দু অবশ্যই তোমরা এখানে দেখতে পাচ্ছ আলফা লেস দেন বিটা এবারে তোমরাই বলো কোন কোন জায়গাতে এফ অফ এক্স পজিটিভ কোথায় নেগেটিভ কোথায় জিরো তাহলে এখানে তিনটা ঘটনা ঘটতে পারে এফ অফ এক্স ইকুয়াল টু জিরো হতে পারে এফ অফ এক্স গ্রেটার দেন জিরোর অঞ্চল আছে এফ অফ এক্স লেস দেন জিরোর অঞ্চল আছে রাইট লক্ষ্য করো ভাইজান এফ অফ এক্স কখন জিরো যখন এক্স এর মান আলফা যখন এক্স এর মান আলফা অথবা এক্স এর মান বিটা এক্স এর মান আলফা বিটা দিয়ে এফ অফ এক্স জিরো এফ অফ এক্স ধনাত্মক কোথায় এই যে এই জায়গাতে এফ অফ এক্স ধনাত্মক তার মানে আমরা বলতে পারি আলফার থেকে যদি এক্স এর মান বড় হয় আর বিটার থেকে যখন ছোট হয় তখন এফ অফ এক্স এর মান হবে গ্রেটার দেন জিরো আবার নেগেটিভ কোন জায়গাগুলোতে এই জায়গাগুলোতে নেগেটিভ তাহলে এক্স এর মান আলফার থেকে ছোট অথবা এক্স এর মান আলফার থেকে বিটার থেকে বড় তাহলে এখানে আমার আসবে এক্স এর মান লেস দেন আলফা অথবা এক্স এর মান গ্রেটার দেন বিটা ক্লিয়ার কিনা বলো এই ছয়টা কেস আগে তোমাদের মনের খাতায় স্মৃতির পাতায় ফোটায় ফোটায় লিখে রাখো ভাইজান কি ক্লিয়ার এটুকু এটুকু ক্লিয়ার কিনা বলো ক্লিয়ার হয়েছে কিনা বাবা নিশাত তাবাসম নিশো ক্লিয়ার ভাইয়া তাহমিদুল ইসলাম আমি মনেই ছিল না শ্রাবণী ক্লিয়ার আচ্ছা আসল ক্লাস কিন্তু এখনো আমাদের শুরুই হয়নি
आसल क्लास एखनो शुरू होइनी। ओके ओके क्लियर। एबार आमरा एई रिलेटेड किछु प्रश्न आंसर करतेई पारी, ताई ना? এবারে আমি তোমাকে একটা প্রশ্ন দিব। এতদিন থেকে তোমরা বই পুস্তকে যেগুলো শিখেছো সেগুলো তো আছেই, এবার আমরা রিলেটেড প্রবলেম সলভ করব। রিলেটেড প্রবলেম আর পি ওয়ান, অর্থাৎ রিলেটেড প্রবলেম ওয়ান। প্রশ্ন লেখ, কের কোন বাস্তব মানের জন্য, কোন বাস্তব মানের জন্য फोर एक्स स्क्वायर प्लस के प्लस थ्री इंटू एक्स प्लस फोर ग्रेटर दैन जीरो हवे। वाओ एक्सेलेंट प्रश्न। एत दिन थेके तुम्हारा पढ़े के मान कत हले समीकरण देवा थाकतो, ये समीकरण मूल दुटी हबे वास्तव, मूल दुटी हबे समान, मूल दुटी हबे वास्तव ओ असमान, मूल दुटी हबे अबास्तव एवं असमान, तखन कि एर मान बेर करते बोलतो, यू नो इट राइट। बाट आज आमरा नतून प्रब्लेम सल्व करतेछि जे के एर मान, के एर कोन वास्तव मानेर जन्नो। एटा एकटा द्विघात एक्सप्रेशन, एई द्विघात एक्सप्रेशन ग्रेटर दैन जिरो हबे। प्रिय शिक्षार्थी बंधुरा, একটা ফাংশনের মান হতে হবে গ্রেটার দ্যান জিরো, রাইট? তোমাকে এখানে তিনটা জিনিস মাথায় রাখতে হবে, এক্স স্কোয়ারের সহগ কি আছে, রাইট? দ্বিঘাত রাশিটা পজিটিভ নাকি নেগেটিভ, তারপরে নিশ্চয়কের কাহিনী, রাইট? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে তোমাকে বলতে হবে যে এখানে এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ फोर जा किना ग्रेटर दैन जिरो। सुतरां ग्राफ्टी हबे ऊर्ध्वमुखी, ग्राफ्टी हबे ऊर्ध्वमुखी, ग्राफ होते हबे ऊर्ध्वमुखी एवं ए द्विघात फांगशनटीर मान होते हबे ग्रेटर दैन जिरो। चले आसो, आमरा एखाने छयटा तथ्य शिखेछि टोटाल, देखो टोटाल छयटा तथ्य शिखेछि, तार मध्ये कोन शर्तटाके सपोर्ट करे, এই যে দেখো a greater than 0, f of x greater than 0, তাহলে বাকি থাকলো কে d less than 0 হতে হবে। তার মানে কি f of x কে বানাতে হবে তোমাকে ধনাত্মক, a greater than 0 মানে গ্রাফটা হবে ঊর্ধ্বমুখী, রাইট? এবং f of x এর মান সব ধনাত্মক, কোনো প্রকার জিরোর কাহিনী নাই। তার মানে তুমি এই শর্তে, এই যে দেখো ভাইজান, এই যে দ্বিঘাত রাশিটা আছে, এই রাশিটাকে তুমি খাসির মতো করে মনে করো, এই হচ্ছে x অক্ষ, a greater than 0, এখানে a greater than 0 মানে গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী এবং দ্বিঘাত ফাংশনটির মান হবে greater than 0 মানে ঊর্ধ্বমুখী গ্রাফ x অক্ষকে ছেদ করবে না, স্পর্শ করবে না, অর্থাৎ ওই ফাংশনের উপরস্থিত যে কোনো বিন্দুতে ফাংশনটির মান হবে ধনাত্মক। এই গ্রাফ কিনা বলো, তাহলে এই গ্রাফে কি বাদ থাকলো আমার? এখানে দেখো x স্কয়ারের সহগ 4 greater than 0, আমার প্রশ্নে বলা আছে f(x) greater than 0, তাহলে বলো 4 greater than 0 বলে এটা ঊর্ধ্বমুখী গ্রাফ, f(x) greater than 0 মানে এটা x অক্ষের উপরে, x অক্ষের উপরে, এটা কি বুঝতে পারছো তোমরা? এইবারে বলো তাহলে এখানে কি শর্তটা হলে এই কাহিনীটা ঘটে, এখানে নিশ্চয়কের মান কি হবে? এখানে নিশ্চয়কের মান হবে লেস দেন জিরো, যেহেতু এটা এক্স অক্ষকে স্পর্শ করেনি, ছেদ করেনি, তাহলে অতএব শর্ত মতে ডি লেস দেন জিরো। তাহলে হোয়াট ইজ ডি, হোয়াট ইজ ডি? ডি মানে বি স্কোয়ার মাইনাস ফোর এ সি, অর্থাৎ কে প্লাস থ্রি, বি স্কোয়ার মানে এক্স এর সহগের স্কোয়ার, বি স্কোয়ার মাইনাস ফোর এ সি, এ মানে ফোর, সি মানে ফোর, এটা কিনা লেস দেন জিরো। তাহলে বাহ, কে প্লাস থ্রি হল স্কোয়ার লেস দেন 464, মনে রাখবা এক্স স্কোয়ার লেস দেন যদি এ স্কোয়ার থাকে, এই অসমতাটার সমাধান হয় এরকম, মাইনাস এ লেস দেন এক্স লেস দেন এ, এইটা হয়,
ओके अर्थात এখানে প্লাস মাইনাস এ আসে x এর মান হয় ছোট থেকে বড় আর বড় থেকে ছোট এটা তোমাদেরকে আমি অনেক আগে শেখাইছি তাহলে অতএব আমরা এখানে বলতে পারি এটার বর্গমূল করলে আসে প্লাস মাইনাস 8 তাহলে মাইনাস 8 থাকবে বামে মাইনাস 8 লেস দ্যান k প্লাস 3 লেস দ্যান 8 ও সকল পক্ষ থেকে 3 বাদ দিলে হবে মাইনাস 11 লেস দ্যান k লেস দ্যান 5 ইহাই অ্যানসার ওয়াও এক্সেলেন্ট অ্যানসার তাহলে k এর মান হতে হবে মাইনাস 11 থেকে বড় 5 এর থেকে ছোট বলো কে কে বোঝেনি যে যে বোঝেনি তার জন্য অশনি সংকেত দেখো তো বাবা ক্লিয়ার কিনা এটু ক্লিয়ার কিনা কি বলছো ভাইয়া কেস 1 টা হলো না কেন তুমি আগে এখানে খেয়াল করে দেখো a greater than 0 কেস 1 এ কি ছিল আমি একটু দেখে নেই মায়ার মায়া বলছে যে কেস 1 হলো না কেন কেস 1 এ আমাদের কি ছিল দেখো এখানে তুমি লক্ষ্য করে দেখো তুমি ওখানে বলেছিলা কেস 1 এই কারণে হলো না কেস 1 এ তিনটা জিনিস তিনটা ঘটনা এবং দুর্ঘটনার সমন্বয়ে একটা মর্মান্তিক ঘটনা সৃষ্টি হতে পারে f অফ x গ্রেটার দ্যান 0 আছে শুধু তো f অফ x গ্রেটার দ্যান আমি তো শুধু চাইছি গোটা ফাংশনটা সব সময় গ্রেটার দ্যান 0 হবে আমি কি বলেছি যে f অফ x গ্রেটার দ্যান 0 হবে f অফ x লেস দ্যান 0 হবে f অফ x ইকুয়াল টু 0 হবে এটা কি আমি বলেছিলাম বাবা বলো তোমরাই এটা কিন্তু বলি নাই কে ক্লিয়ার কোনো সমস্যা নাই আমার মনে হয় এটা মায়া বুঝেছে মায়া তুমি একটু বলো যে এটা ক্লিয়ার কিনা বাবা কেস 1 কেন হলো না এটা ক্লিয়ার কিনা ওকে হ্যাঁ মায়া তুমি বলো বাবা তোমার এটা ক্লিয়ার কিনা তুমি বলেছো যে কেস 1 হলো না কেন কেস 1 এ পজিটিভ নেগেটিভ এই জিরো সব আছে কিন্তু আমার এখানে দ্বিঘাত ফাংশনটাই দেওয়া ছিল পুরাটা গ্রেটার দ্যান জিরো অর্থাৎ অঋণাত্মক অর্থাৎ সর্বদা ধনাত্মক হবে তো কি ক্লিয়ার একদম ক্লিয়ার ভাইজান আসো খেলা তো এখনো শুরু হয়নি খেলা শুরু হবে তাহলে এই অঙ্ক আমাদের জীবন থেকে চলে গেল এবার আমরা আরেকটা প্রশ্ন নিব हाँ प्रश्न ए रकम लेख केर कौन वास्तव मानेर जन्नो कौन वास्तव मानेर जन्नो केर कौन वास्तव मानेर जन्नो एक्स स्क्वायर प्लस के एक्स प्लस वन डिवाइडेड बाय x স্কয়ার প্লাস x প্লাস 1 ওকে এইটা লেস দ্যান 3 হবে ওয়াও এক্সেলেন্ট প্রশ্ন k এর কোন বাস্তব মানের জন্য এইটা লেস দ্যান 3 হবে ওকে অসাধারণ একটা প্রশ্ন এটা কিউট একটা প্রশ্ন এটার কিউটনেস অনেক বেশি কিউট প্রবলেম ওকে এটা হচ্ছে কিউট প্রবলেম ভালোবাসার প্রবলেম কে এর কোন বাস্তব মানের জন্য এটা লেস দ্যান 3 হবে এক্সেলেন্ট প্রশ্ন ভাইজান এক্সেলেন্ট ভেরি গুড সর্বপ্রথম আমরা চিন্তা করব এই ধরনের যখন প্রশ্ন আসবে তখন সব সময় একটা দ্বিঘাত এক্সপ্রেশন নিয়ে আসব যে দ্বিঘাত এক্সপ্রেশন হয় গ্রেটার দ্যান 0 হবে নয়তোবা লেস দ্যান 0 হবে এই ধরনের ঘটনাতে নিয়ে আসব আমরা রাইট তাহলে ওই জায়গাটাতে যেতে গেলে তাহলে এখানে একটা দ্বিঘাত এক্সপ্রেশন নিয়ে আসতে হবে যেন ডান পাশে জিরো থাকে বাম পাশে একটা দ্বিঘাত এক্সপ্রেশন থাকে অর্থাৎ দ্বিঘাত ফাংশন থাকে এইবারে আসো আমরা একটু চিন্তা করি তোমরা বাস্তব সংখ্যায় শিখেছিলা যারা বাস্তব সংখ্যা শেখো নাই তারা ইউটিউব চ্যানেল উজ্জ্বলদের শিক্ষালয়ে ঢুকে বাস্তব সংখ্যার ক্লাসটা একটু করে নেবা এরকম যে এক্স এর মডুলাস লেস দ্যান এ থাকলে এখান থেকে লেখা যায় মাইনাস এ লেস দ্যান এক্স লেস দ্যান এ অর্থাৎ মডুলাস লেস দ্যান এ থাকলে দুই পাশে দুই রাশি মিডিলে থাকে খাসি এটা তোমরা জানো
এবং এখানে যে মানটা থাকবে বিপরীত চিহ্ন বিশিষ্ট মানটাই বামে থাকে, এটা তোমরা আগে থেকেই জানো। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার প্রদত্ত রাশিটা হচ্ছে এরকম, এক্স স্কোয়ার প্লাস কে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড বাই এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান এর মডুলাস লেস দেন থ্রি। আমরা যদি এখান থেকে মডুলাস তুলে দিতে চাই তাহলে মাইনাস থ্রি বামে আসবে, মাইনাস থ্রি লেস দেন এক্স স্কোয়ার প্লাস কে এক্স প্লাস ওয়ান ডিভাইডেড বাই এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান লেস দেন থ্রি। প্রিয় শিক্ষার্থী ভাই এবং ভাবিরা, বন্ধুরা ভাইরা, শ্বশুর শাশুড়া, খালা খালুরা, তোমরা এবার একটু শুনে নাও যে এই যে রাশিটা, এই যে এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান, এটা সব সময় এটার মান কখনো নেগেটিভ হয় না। এক্সের মান তুমি যাই বসাও না কেন, এটার মান কখনো নেগেটিভ হয় না। কেন হয় না এটারও ব্যাখ্যা আছে, তোমরা হয়তো বা জানো। এই রাশিটা মানে হচ্ছে এক্স স্কোয়ার প্লাস টু ইন্টু এক্স ইন্টু হাফ প্লাস ওয়ান বাই ফোর প্লাস এখানে থাকে থ্রি বাই ফোর। দেখো, যোগ বিয়োগ করে দেখো, তাই হবে। টু টু কাটাকে এখানে এক্সই থাকবে, চার আনার বারো আনা মানে এক টাকা, এখানে এক টাকায় আছে, এক টাকায় হয়েছে, লাভ হয়েছে আমার এক্স প্লাস হাফ হোল স্কোয়ার প্লাস থ্রি বাই ফোর। দেখো তো এটার মান কি কখনো নেগেটিভ হতে পারে। এটা তো পূর্ণবর্গ রাশি প্লাস একটা ধনাত্মক সংখ্যা, অর্থাৎ এটা সব সময় একটা ধনাত্মক সংখ্যা, এটা হচ্ছে একটা ধনাত্মক সংখ্যা। আমরা জানি অসমতায় কেন, এটা আমি তোমাদেরকে দেখিয়ে নিলাম জানো। আমি এখন এই জিনিসটা দ্বারা সকল পক্ষে গুণ করব। আমরা জানি অসমতার ক্ষেত্রে গুণ করার জন্য একটা সতর্কতা অবলম্বন করতে হয় যে গুণ করতেছি যেটা দ্বারা সেইটা আমাদের পজিটিভ নাকি নেগেটিভ। পজিটিভ চিহ্ন দ্বারা গুণ করলে, পজিটিভ সংখ্যা দ্বারা গুণ করলে অসমতার চিহ্নের কোনো পরিবর্তন হয় না, বাট নেগেটিভ সংখ্যা দ্বারা গুণ করলে অসমতার চিহ্ন চেঞ্জ হয়ে যায়। এবারে বলো, এটা যেহেতু পজিটিভ তার সকল পক্ষে এটা দ্বারা যদি গুণ করি আমরা, তাহলে আসবে মাইনাস থ্রি ইন্টু এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান লেস দেন এক্স স্কোয়ার প্লাস কে এক্স প্লাস ওয়ান লেস দেন থ্রি ইন্টু এক্স স্কোয়ার প্লাস এক্স প্লাস ওয়ান। কি ক্লিয়ার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা? দেখো, এখানে যে অসমতাটা তৈরি হয়েছে, এখানে দুইটা অসমতা তৈরি হয়েছে। একটা হচ্ছে এইটা, আমি যদি এই পাশে অসমতা নিয়েও কাজ করতে পারি, এইটা নিয়েও কাজ করতে পারি, তাহলে অতএব আমরা বলতে পারি যে এক্স স্কোয়ার প্লাস কে এক্স প্লাস ওয়ান লেস দেন, এখানে তিন দ্বারা গুণ করলে থ্রি এক্স স্কোয়ার প্লাস থ্রি এক্স প্লাস থ্রি। ওকে, এটা একটা এক্সপ্রেশন। আরেকটা এক্সপ্রেশন আমরা লিখতে পারি, দেখো একটু মজার অঙ্ক, মজার অঙ্ক, খুবই মজার অঙ্ক, কেউ হতাশ হবা না। এবার আমরা এটার থেকে বড় বলতে পারি, অর্থাৎ এক্স স্কোয়ার প্লাস কে এক্স প্লাস ওয়ান, এটা গ্রেটার দেন, এটার থেকে বড়, গ্রেটার দেন মাইনাস থ্রি এক্স স্কোয়ার মাইনাস থ্রি এক্স মাইনাস থ্রি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এটা যদি ক্যালকুলেশন করি, এটা এই পাশে পার করে নিয়ে যাই, তাহলে আমরা পাবো টু এক্স স্কোয়ার টু এক্স স্কোয়ার থ্রি মাইনাস প্লাস থ্রি মাইনাস কে ইন্টু এক্স, তারপরে পাবো আমি হচ্ছে প্লাস টু গ্রেটার দেন জিরো, এটা একটা অসমতা পাবো। আবার এখানে আবার এটাকে এই পাশে পার করে নিয়ে আসলে পাবো ফোর এক্স স্কোয়ার প্লাস কে প্লাস থ্রি ইন্টু এক্স প্লাস ফোর গ্রেটার দেন জিরো। ওয়াও, এক্সেলেন্ট। দেখো, আমরা এই অসমতা থেকে দুইটা অসমতা তৈরি করেছি এবং এই দুটো অসমতা কিন্তু কোয়াড্রেটিক এক্সপ্রেশন, দিস ইজ কোয়াড্রেটিক এক্সপ্রেশন। এই এক্সপ্রেশনের মান বলতেছো তুমি গ্রেটার দেন জিরো, এই এক্সপ্রেশনের মানও বলতেছো তুমি গ্রেটার দেন জিরো। দেখো ঠিক আছে কিনা এতদূর পর্যন্ত, এতদূর পর্যন্ত ক্লিয়ার কিনা বলো তো বাবা, এইটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা? কারো কি সমস্যা আছে এইটুকু পর্যন্ত বলো, এটুকু পর্যন্ত ক্লিয়ার কিনা তোমরা একটু বলো প্লিজ। লেস দেন জিরো হবে না বাবা, এখানে গ্রেটার দেন জিরো, আমি এটাকে এই পাশে পার করে দিয়েছি, এটাকে এই পাশে পার করে দিয়েছি, ঠিক আছে, এটাকে এই পাশে পার করে দিয়েছি, এটুকু ক্লিয়ার কিনা? নিশাত তাবাসুম নিশু, ভেরি গুড, ইমদাদুল ইসলাম তানিম ক্লিয়ার, শ্রাবণী ক্লিয়ার, মাইশা ফারজানা মমিতা এখনো কিছু বলেনি, সাবরিনা বলছে ক্লিয়ার, সুদূর সন্দীপ থেকে এস এম নাফিজুল আজিজ বলছে ক্লিয়ার। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা,
ख्याल करे देखो तुम्हरा एखाने टू तो ग्रेटर दैन जिरो एक्स स्क्वायर सहग ग्रेटर दैन जिरो द्विघात राशिटार मान होबे ग्रेटर दैन जिरो अर्थात ऊर्ध्वमुखी ग्राफ एवं फांगशनटर मान होबे ग्रेटर दैन जिरो अर्थात ग्राफटी होबे एरकम एरकम ग्राफेर क्षेत्रे आमरा जानी डी इज लेस दैन जिरो। भाइयेरा आमार आज आमी एमन अंक शिखाबो जे अंक कखनो देखो नाई। तोमरा एकटु बोलो एखाने एक्स स्क्वायर सहग जदि ग्रेटर दैन जिरो हय आर पूरा द्विघात राशिटार मान जदि ग्रेटर दैन जिरो हय ताहले डी लेस दैन जिरो। आमरा जानि डी लेस दैन जिरो माने बी स्क्वायर माइनस फोर एसि। बी स्क्वायर माइनस फोर एसि माने कि माइनस थ्री होल स्क्वायर बी स्क्वायर माइनस फोर एसि। ए माने टू सी माने टू एटा हबे लेस दैन जिरो बा के माइनस थ्री होल स्क्वायर माइनस बा लेस दैन एक बार लिखते से लेस दैन षोलो। एबार मनटा एकटु खोलो खुले देखो माइनस फोर लेस दैन के माइनस थ्री लेस दैन फोर अर्थात एखाने आसते से माइनस वन लेस दैन के लेस दैन सेवेन। ठीक कि ना बोलो তাহলে আমার বাম পাশের এই অসমতাটা সত্য হবে তখনই যদি ডি লেস দেন জিরো হয়। এবার বলো তাহলে বি স্কোয়ার মাইনাস ফোর এসি লেস দেন জিরো এখান থেকে আমরা এই জিনিসটা বের করতে পারলাম কিনা। তাহলে কে এর মান তুমি বলছো এই এক মুখে যে মাইনাস ওয়ানের থেকে বড় সেভেনের থেকে ছোট। এবার আসো এটার ক্ষেত্রে একটু আগেই আমরা কিন্তু এটা করেছিলাম এই অঙ্কটাই করেছিলাম। এটার ক্ষেত্রে কে এর মান কত এসেছিল তোমাদের মনে আছে কি না জানি না। তাহলে এটার ক্ষেত্রেও ফোর গ্রেটার দেন জিরো সুতরাং এখানে দ্বিঘাত রাশিটার মান হচ্ছে গ্রেটার দেন জিরো। ঊর্ধ্বমুখী গ্রাফ এবং দ্বিঘাত রাশিটার মান ধনাত্মক সুতরাং এটার গ্রাফও হবে এরকম। তাহলে এইরকম গ্রাফের ক্ষেত্রে এটা এক্স অক্ষকে ছেদ করেনি স্পর্শ করেনি সুতরাং ডি হবে লেস দেন জিরো। ডি লেস দেন জিরো মানে কে প্লাস থ্রি হোল স্কোয়ার বি স্কোয়ার মাইনাস ফোর এসি। এ মানে ফোর সি মানে ফোর এইটা লেস দেন জিরো বা কে প্লাস থ্রি হোল স্কোয়ার লেস দেন চৌষট্টি তার মানে মাইনাস এইট লেস দেন কে প্লাস থ্রি লেস দেন এইট। তাহলে তিন সকল পক্ষতে বিয়োগ করলে মাইনাস ইলেভেন লেস দেন কে লেস দেন ফাইভ। বলো তুমি এক মুখে বলতেছ কে এর মান হবে মাইনাস ওয়ানের থেকে বড় সেভেনের থেকে ছোট, ওই মুখে বলতেছ মাইনাস কে এর মান হবে মাইনাস এগারোর থেকে বড় ফাইভের থেকে ছোট। এই দুইজনের কমন অঞ্চল কোনটুকু সেইটুকু হবে তোমার অ্যান্সার। তাহলে অতএব নির্ণয় কে এর মান অতএব এই দুটার সমন্বয় করলে আসবে মাইনাস ওয়ানের থেকে বড় কে এর মান ফাইভের থেকে ছোট। কারো মন খারাপ হবে না আর। এটাই অ্যান্সার বলো ক্লিয়ার কিনা। থ্রি মাইনাস কে ছিল না, আরে বাবা দেখো তো থ্রি মাইনাস কে হোল স্কোয়ার যা কে মাইনাস থ্রি হোল স্কোয়ার তা। এটাও যদি আমাদেরকে শিখাইতে হয় তাহলে কি করা উচিত আমাদের বলো। কমন মান নিব, হ্যাঁ রাইট। বলো এটুকু ক্লিয়ার কিনা। সঞ্জিত ইসলাম বলছে থ্রি মাইনাস কে ছিল না আর স্কোয়ার করলে কি ওটা ঠিক আছে। ভাই এবার পুরোনো মাস কেটে যাবে। বলো ক্লিয়ার কিনা। মহেশা পাঠ জানা মমিতা ক্লিয়ার। শতাব্দী ব্রহ্মা বলছে ক্লিয়ার। রিক্তা সরকার আইডি থেকে বলছে চলিয়ার দুমুখমেত। হ্যাঁ নাহিদ রেজা বলছে দুমুখমেত। সাবরিনা বলছে ক্লিয়ার ভেরি গুড। আজকের ক্লাস এখনও শুরু হয়নি, আসল যে ক্লাসটা এখন শুরু করব সেটার অপেক্ষায় তোমাকে থাকতে হবে। ঘুম ধরলে ঘুম কাটাতে হবে, চোখ থেকে চোখ মুখ ধুয়ে আসতে হবে, ধুয়ে এসে ক্লাসে বসতে হবে। ওকে নাহিদ রেজা বলছে ক্লিয়ার ভাইজান। সালেক বিন হুসাইন আলিফ ক্লিয়ার ভাইজান। ধন্যবাদ সালেক বিন হুসাইন আলিফ, ভেরি গুড। এইবারে আসো খেলা শুরু। তোমরা জানো যে একটা দ্বিঘাত এক্সপ্রেশনের গ্রাফ কখনো ঊর্ধ্বমুখী কখনো নিম্নমুখী, কখনো সেটা এক্স অক্ষকে স্পর্শ করে কখনো এক্স অক্ষকে ছেদ করে কখনো স্পর্শ বা ছেদ কোনোটাই করে না। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা
आमी तोमादेरके जेटा बोलते चाच्छी जे मने करो एटा एक्स अक्ष एवं एखाने एकटा ग्राफ आछे आमी तोमादेरके इतिमध्ये এই গ্রাফটা হচ্ছে এ এক্স স্কয়ার প্লাস বি এক্স প্লাস সি ফাংশনের অনলি ফর দিস গ্রাফ আমরা এই এক্সপ্রেশনের বলতে পারি এ গ্রেটার দেন জিরো ডি লেস দেন জিরো রাইট এ গ্রেটার দেন জিরো ডি লেস দেন জিরো এটা আমরা বলতে পারি রাইট এবং আমি তোমাদেরকে এটাও বলতে পারি যে এই যে পরাবৃত্তাকার গ্রাফ এর যে শীর্ষবিন্দুতে এই শীর্ষবিন্দু থেকে এক্স অক্ষের উপর লম্ব টানলে আমরা জানি এই যে সরল রেখাটা এই সরল রেখাটাকে বলা হয় এক্স ইকাল টু মাইনাস বি বাই এ অর্থাৎ এখানকার স্থানাঙ্ক মাইনাস বি বাই টোয়াইস এ সরি মাইনাস বি বাই টোয়াইস এ কমা জিরো এটা তোমাদেরকে আমি বলেছিলাম অনেক আগে রাইট এই বিন্দুটার স্থানাঙ্ক হচ্ছে মাইনাস বি বাই টোয়াইস এ কমা জিরো রাইট এবং এই বিন্দুটা হচ্ছে শীর্ষবিন্দু অর্থাৎ শীর্ষবিন্দুর ভুজ হয় মাইনাস বি বাই টোয়াইস এ এটা একটু মাথায় রাখো আমার লাগবে এটা ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমি যদি তোমাকে বলি একটা দ্বিঘাত ফাংশনের এই যে মনে করো এই দ্বিঘাত ফাংশনের গ্রাফ অঙ্কন করো এই শর্তে যদি মনে করো আমি তোমাকে বলি যে এই সমীকরণের মূলদ্বয় এখানে মূলদ্বয় তাহলে অবাস্তব এই সমীকরণের মূলদ্বয় অবাস্তব রাইট এইবার আমি তোমাকে বললাম যদি তোমাকে আমি বলি এ গ্রেটার দেন জিরো ডি গ্রেটার দেন জিরো এবং মূলদ্বয় ফাইভ অপেক্ষা ক্ষুদ্রতর তাহলে এইটার গ্রাফটা কেমন হবে এ গ্রেটার দেন জিরো ডি গ্রেটার দেন জিরো মূলদ্বয় ফাইভ অপেক্ষা ক্ষুদ্রতর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই শর্তে গ্রাফটা কেমন হবে সেটা একটু আমরা দেখতে চাই তুমি বলতে চাচ্ছ এ গ্রেটার দেন জিরো মানে গ্রাফটা হবে ঊর্ধ্বমুখী ডি গ্রেটার দেন জিরো মানে এক্স অক্ষকে দুটা বিন্দুতে ছেদ করবে রাইট আমরা জানি কোন একটা দ্বিঘাত সমীকরণের মূলদ্বয় মানে এক্স অক্ষের ছেদ বিন্দুর ভুজ বুঝায় এক্স অক্ষের ছেদ বিন্দুর ভুজ বুঝাই প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবারে তোমরা বলো এই শর্তে ফাইভ এর থেকে ছোট হতে হবে তার মানে এক্স অক্ষের ছেদ বিন্দু দুইটা ফাইভ এর থেকে ছোট হবে তোমাকে দেখাতে হবে গ্রাফটা এরকম ভাবে এটা এক্স অক্ষ গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী এক্স অক্ষকে দুইটা ভিন্ন বিন্দুতে ছেদ করবে কেন করবে ডি গ্রেটার দেন জিরো ডি গ্রেটার দেন জিরো ডি গ্রেটার দেন জিরো মানে মূল দুটি হবে বাস্তব এবং অসমান অর্থাৎ এক্স অক্ষকে দুইটা ভিন্ন বিন্দুতে ছেদ করবে কি ক্লিয়ার ভাইয়েরা আমার এবার তাহলে এখানে তোমাকে দেখাইতে হবে যে এইটা একটা মূল আলফা জিরো একটা মূল আবার বিটা জিরো একটা মূল এবং তোমাকে দেখাইতে হবে এখানে কোন একটা বিন্দু ফাইভ জিরো ভাইয়েরা আমার তোমরা দেখো তো আলফার মান ফাইভের থেকে ছোট বিটার মান ফাইভের থেকে ছোট অর্থাৎ এই শর্তে মূলদ্বয় যদি ফাইভ অপেক্ষা ক্ষুদ্রতর হয় তার গ্রাফটা হবে এরকম ফাইভ জিরো বিন্দুটা থাকবে আলফা জিরো আর বিটা জিরো ডানে আলফা জিরো এবং বিটা জিরো বিন্দুটার ডানে কি ক্লিয়ার কিনা বলো এটুকু বোঝাতে পারছি কিনা বলো এটুকু ক্লিয়ার কিনা ভাইজান এটুকু ক্লিয়ার কিনা স্যারের শুরু আর রবীন্দ্রনাথের শেষ হয় না কখনো ক্লিয়ার আসল ক্লাসটা শুরু করব আমরা এখন ভাইজান জীবনে অনেক পড়ালেখা শিখেছো দ্বিঘাত সমীকরণ নিয়ে রাইট আজকে আমরা আসল পড়ালেখা শুরু করব রাইট কি কি শুরু করব দেখো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আসল পড়ালেখা তোমাকে করতে হলে এখন কয়েকটা অঙ্ক তোমাকে করতে হবে পাঁচ ছয়টা অঙ্ক ওকে প্রবলেম ওয়ান লেখো প্রবলেম ওয়ানে লেখো এম এর কোন মানের জন্য
एक्स स्क्वायर माइनस एम एक्स प्लस वन इक्वल टू जीरो समीकरण समीकरण मूलद्वय वन अपेक्षा छोट होबे। आमार विश्वास এই ধরনের প্রবলেম তোমরা বইয়ে পড়ো নাই, যে যে কলেজের স্টুডেন্ট হোক না কেন, আমার বিশ্বাস এই ধরনের প্রবলেম তোমরা সলভ করা নাই। এম এর কোন মানের জন্য এই সমীকরণের মূলদ্বয় 1 অপেক্ষা ছোট হবে এটা তোমরা পড়ো নাই। বাট বুয়েট রুয়েট কুয়েট চুয়েট বর্তমানে এমন ধরনের প্রশ্ন করা হচ্ছে যে প্রশ্নগুলো তোমরা জানো বিভিন্ন বাইরে বিভিন্ন বই থেকে সরাসরি কপি করে প্রশ্নগ্রহণ করা অনেক ক্ষেত্রে হয় আর কি। তো সেই প্রশ্নগ্রহণ অ্যানালাইসিস করেই তোমাদের জন্য আজকে লেকচারটা তৈরি করা। তোমাদের লেকচার নেওয়ার আগে আমি 2 ঘন্টা পড়ালেখা করেছি, 1 ঘন্টা ক্লাস নেওয়ার জন্য আমি 2 ঘন্টা পড়ালেখা করেছি, ঠিক আছে। দিয়ে তোমাদের এই অঙ্কগুলো তৈরি করতে হয়েছে, এগুলো নিয়ে ভাবতে হয়েছে, কীভাবে তোমাদের কাছে উপস্থাপন করব সেটা আমাকে সাজাতে হয়েছে, ঠিক আছে। তো যাই হোক, এম এর কোন মানের জন্য এই সমীকরণের মূলদ্বয় 1 অপেক্ষা ছোট হবে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, সর্বপ্রথম তোমাকে জানতে হবে প্রদত্ত সমীকরণ এটার সলভ দেখো কিভাবে করি, কি কি জিনিস তোমার মাথায় নিতে হবে। এখানে দেখো এক্স স্কোয়ার মাইনাস এম এক্স প্লাস ওয়ান এটা ইকুয়াল টু জিরো। সর্বপ্রথম কথা হচ্ছে এই দ্বিঘাত সমীকরণের এক্স স্কোয়ারের সহগ, এক্স স্কোয়ারের সহগ পজিটিভ, সুতরাং গ্রাফ হবে ঊর্ধ্বমুখী, গ্রাফ হবে ঊর্ধ্বমুখী। এবং তোমাকে বলেই দেওয়া আছে এম এর কোন বাস্তব মানের জন্য সমীকরণের মূল দুটি 1 অপেক্ষা ছোট হবে। 1 অপেক্ষা ছোট মানে বাস্তব দুটা মূল পাওয়া যেতে পারে, সেই দুটা মূল সমানও হতে পারে অসমানও হতে পারে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার গ্রাফটা কেমন হতে পারে দেখো, এটা হচ্ছে এক্স অক্ষ, মূল দুটো হবে 1 অপেক্ষা ছোট, তাহলে এইটা যদি 1 0 বিন্দু হয় আমার গ্রাফটা এক্স অক্ষকে দুইটা ভিন্ন বিন্দুতে ছেদ করাতে হবে, ছেদ বিন্দু দুটা হবে এই 1 0 বিন্দুর বামে, তার মানে গ্রাফটা হবে এরকম, রাইট। এবার আসো, এখানেই শেষ না, দেখো এই মূল আর এই মূল 1 অপেক্ষা ছোট বুঝাচ্ছ কি না তুমি। দেখো তোমার গ্রাফটা এক্স স্কোয়ারের সহগ পজিটিভ বলে এটা ঊর্ধ্বমুখী, মূল দুটা বাস্তব হবে কারণ 1 এর থেকে ছোট যত সংখ্যা আছে সবই বাস্তব সংখ্যা, মূল দুটো হবে বাস্তব, সেটা এক্স অক্ষকে দুটা ভিন্ন বিন্দুতে ছেদ করতে পারে অথবা স্পর্শ তুমি করাতে পারো। এরকম ভাবে তুমি একটা আরেকটা গ্রাফ এখানে নিতে পারো যেটা স্পর্শ করাতে পারো, সেটাও সমস্যা নাই আমার, রাইট। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে কি কি শর্ত তোমার মাথায় নিয়ে আসতে হবে। 1 নম্বর শর্ত, ডি গ্রেটার দেন অর ইকুয়াল টু জিরো। দেখো ইকুয়াল টু যদি জিরো হয় তাহলে এক্স অক্ষকে স্পর্শ করে, তাহলে মূল দুটি হবে সমান কিন্তু 1 এর থেকে ছোট, এটা ঠিক আছে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এখানে একটা শর্ত হচ্ছে ডি হতে হবে গ্রেটার দেন অর ইকুয়াল টু জিরো, একটা শর্ত দিয়ে এই অঙ্ক শেষ হবে না, রাইট। তাহলে ডি হবে গ্রেটার দেন জিরো, একটা শর্ত। দ্বিতীয় শর্ত হচ্ছে শীর্ষবিন্দু, এই গ্রাফের শীর্ষবিন্দু 1 এর থেকে ছোট হতে হবে, শীর্ষবিন্দুর ভুজ, শীর্ষবিন্দুর ভুজ অর্থাৎ মাইনাস বি বাই টুয়াইস এ, শীর্ষবিন্দুর ভুজ হতে হবে 1 এর থেকে ছোট, এটা হতেই হবে। আবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই 1 বিন্দুতে ফাংশনটির মান হবে পজিটিভ, 1 বিন্দুতে ফাংশনটির মান হবে পজিটিভ, এটা হবে পজিটিভ, অর্থাৎ 1 বিন্দুতে ফাংশনটির মান মানে এফ অফ 1 হবে পজিটিভ, বলো ঠিক আছে কিনা। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই যে দেখো গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী, কেন, এক্স স্কোয়ারের সহগ পজিটিভ, দুটা ভিন্ন বিন্দুতে ছেদ করতে হবে মানে ডি গ্রেটার দেন আর ইকুয়াল টু জিরো স্পর্শও করতে পারে কারণ মূল দুটা বাস্তব সমান হতে পারে, বাস্তব অসমান হতে পারে, 1 এর থেকে ছোট হতে হবে, কথা ছিল এইটা আমাদের। তাহলে ডি গ্রেটার দেন আর ইকুয়াল টু জিরো, শীর্ষবিন্দুর ভুজ, তাহলে এই বিন্দুতে ভুজ আমরা জানি মাইনাস বি বাই টুয়াইস, একটু আগে দেখিয়ে নিয়েছি এই মানটা হতে হবে 1 এর থেকে ছোট, এবং 1 বিন্দুতে ফাংশনটির মান হতে হবে গ্রেটার দেন জিরো,
प्रिय शिक्षार्थी बंधुरा अंक कमप्लीट डिस डि ग्रेटर दें जिरो मान स्कोर माइनस फोर एसि ते स्कोर मान एम स्कोर माइनस फोर एसि ये ग्रेटर दें और इक्वल टू जिरो ते एम स्कोर ग्रेटर दें और इक्वल टू फोर यही असमतार क्षेत्र एम एर मान आसे प्लस माइनस टू ग्रेटर दें और इक्वल टू थे एम एर मान है छोटोटार थेके छोटो अथवा एम एर मान है बड़ोटार थेके बड़ो तेल असमतार समाधान ये तुम्हारे आगे शिखाई हमें एबार आसो माइनस बी बाई ट्वाइस ह्वाट इज बी बी मान एक्स एर सहग तार माने आमरा लिखते पारी माइनस माइनस एम बाई ट्वाइस ए एर मान एखाने कत ए मान एक्स स्क्वायर एर सहग जा किना वन एटा लेस दैन वन तार माने एखाने माइनस माइनस प्लस ताले एम लेस दैन टू ओके তাহলে এখান থেকে পাইলাম এম এর মান 2 এর থেকে ছোট হবে তুমি এক মুখে বলতেছ এম এর মান মাইনাস 2 এর থেকে ছোট ওই মুখে বলতেছিলা এম এর মান 2 এর থেকে বড় আবার তুমি বলতেছ এম এর মান 2 এর থেকে ছোট আবার এবার এখানে কি না কি ঘটে ভাই দেখি এবার f অফ 1 গ্রেটার দেন 0 f অফ 1 মানে কি f অফ x তো এটা f অফ x এটা তাহলে f অফ 1 কত f অফ 1 মানে 1 মাইনাস m প্লাস 1 গ্রেটার দেন 0 তাহলে এম ওই পাশে পার করে নিয়ে গেলে এম লেস দ্যান টু এম লেস দ্যান টু প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তুমি বলতেছ এম এর মান তাহলে কোনটা নেবা এই তিনটা জিনিসের কমন অঞ্চল তোমাকে নিতে হবে কমন অঞ্চল কিভাবে দেখাবা তুমি আমি জাস্ট একটা সংখ্যা রেখার মাধ্যমে দেখাচ্ছি একটা হচ্ছে মাইনাস টু বিন্দু তুমি নিয়েছো এটা মাইনাস টু আর এটা নিয়েছো টু বিন্দু এটা নিয়েছো টু বিন্দু তুমি এক মুখে বলতেছ এটার ক্ষেত্রে বলেছ যে টু এর সমান অথবা ছোট মান নিবা প্লাস টু এর সমান অথবা বড় মান নিবা এটা হচ্ছে তোমার এই কেস ওয়ান এবার কেস টু এ আমি আলাদা কালার দিচ্ছি হ্যাঁ আলাদা কালার বলতেছ এম এর মান হবে টু এর থেকে ছোট এম এর মান হবে টু এর থেকে ছোট তার মানে ভরাট হবে না এই দিকে টু এর থেকে ছোট এগুলো সব রাইট আরেক মুখে বলতেছ এম এর মান টু এর থেকে ছোট এইবারে বলো এটাও কিন্তু এম এর মান টু এর থেকে ছোট মানে এটাই এই গ্রাফগুলো এক জায়গায় করলে কমন অঞ্চল কোনটুকু কমন অঞ্চল কোনটুকু কমন অঞ্চল হচ্ছে এখান থেকে এইটুকু ঠিক আছে অর্থাৎ এম এর মান হবে অর্থাৎ এম এর মান হবে লেস দেন অর ইকুয়াল টু মাইনাস টু এটাই অ্যান্সার ওয়াও এক্সিলেন্ট এম এর মান যদি মাইনাস টু সমান হয় অথবা এর থেকে ছোট হয় তখনই আমার মূল দুটা হবে ওয়ানের থেকে ছোট কি ক্লিয়ার ভাইজান ক্লিয়ার কিনা বলো এটুকু ক্লিয়ার কিনা বলো ভাইজান ক্লিয়ার এফ অফ এক্স ইকাল টু জিরো দেওয়া তো তাহলে সেত কেমনে করবে রে পাগলা এফ অফ এক্স ইকাল টু জিরো দেওয়ালে এক্স এর তো এম এর কোনো না কোনো মানের জন্য এক্স এর তো দুটা মান আসতেই পারে রে পাগলা দুইটা ভিন্ন মান আসা মানে তো এক্স অক্ষকে সেত করা কে ক্লিয়ার জুল ভাই চখাম ম্যাথ শ্রাবণী বলছে চখাম ম্যাথ সালেক বিন হোসাইন আলিফ চখাম ম্যাথ ক্লিয়ার ধন্যবাদ ভাই খুশি হলাম কিন্তু এখানেই শেষ না এখানে আমি দেখাইছি মূল দুটা হচ্ছে ওয়ানের থেকে ছোট হবে রাইট আরো তো খেলা শুরুই হয়নি খেলা শুরু করতে আরো দেরি ঠিক আছে ২৪ তারিখের পরে খেলা শুরু না খেলা শুরু আজকে অর্থাৎ ১৮ তারিখেই খেলা শুরু ঠিক আছে আসল অঙ্ক তো এখনো শুরুই করিনি ভাই জান পাঞ্জাবিটা জটিল ভাই আসাদুজ্জামান জুয়েল ভাই জটিল মানে কি জটিল মানে কি কমপ্লেক্স কঠিন নাকি ভাই অনেক সুন্দর কোনটা বলছেন আশরাফুল ইসলাম মাহি বলছে ভাই সেই ম্যাথ ভাই এখন তো ক্লাস শুরুই হয়নি ভাই জান এখনো ক্লাস শুরু হয়নি আস্তে আস্তে আমাদের ক্লাস শুরুর দিকে চলে যাচ্ছে এবারে প্রবলেম টু এবারে লেখো প্রবলেম টু ভাইজান ক্লাস তো কেবল শুরু হচ্ছে এবারে আমি তোমাদেরকে একটা অঙ্ক দিচ্ছি অঙ্কটা হচ্ছে এম এর কোন বাস্তব মানের জন্য লেখ এম এর কোন এটা তোমরা নিজেরা করবা কোন বাস্তব মানের জন্য এক্স স্কোয়ার মাইনাস
एक्स स्क्वायर माइनस सिक्स एम एक्स प्लस नाइन एम स्क्वायर माइनस टू एम माइनस टू इक्वल टू जीरो समीकरणेर उभय मूल तीन अपेक्षा बृहत्तर होबे कि क्लियर एक्सिलेंट प्रश्न भाई जान आगे मत सेम अंक जस्ट एर आगे बोले मूल दुटा हबे वन थेके छोटो एबार मूल दुटा हबे तीन थेके बड़ो तार माने कि थ्री जीरो बिंदु होते डान दिखे सेट कर ग्राफ्टा डान दिखे तीन थे बड़ मान कि मूल दो तीन बड़ तरह से वास्तव एवं असमान समान होते मैं ग्राफ्टा कि शुद्ध देखिए दी तुम्हारे ये हे एक अक्ष ये तुम्हार थ्री जीरो बिंदु एबार आसो तुम एखे देखो एक्स स्क्वायर शक कि एक्स स्क्वायर शक आज पजिटिव ग्राफ्टी ऊर्ध्वमुखी एक्स अक्ष के दो भिन्न बिंदुते छेद करते पारे बा एक बिंदुते स्पर्श करते पारे अवश्य से बिंदुरा तीन डाने थाकबे कारण मूल दुटा हबे तीन थेके बड़ तार माने ग्राफ्टा हबे एरकम अथवा ग्राफ्टा हबे एई एक्स अक्ष के स्पर्श करते पारे एबारे चले आसो भाई जान तुम्हारा शर्त कि लिखबा तुम्हारा बोलो এই গ্রাফটা এক্স অক্ষকে দুইটা ভিন্ন বিন্দুতে ছেদ করাতে হবে অথবা এক্স অক্ষকে স্পর্শ করাতে হবে তার মানে ডি গ্রেটার দেন অর ইকুয়াল টু জিরো তাহলে একটা শর্ত তোমরা লিখবা ডি গ্রেটার দেন অর ইকুয়াল টু জিরো একটা শর্ত দ্বিতীয় শর্ত আসো এই শীর্ষ বিন্দুটা তিনের থেকে বড় তিনের ডানে অবস্থান করতেছে অর্থাৎ এখানে ভুজ স্থানাঙ্ক মাইনাস বি বাই টু এ তাহলে মাইনাস বি বাই টুয়াইস এ হতে হবে গ্রেটার দেন থ্রি थ्री बिंदुते फंक्शन मान पॉजिटिव अर्थात एफ ऑफ थ्री हबे पॉजिटिव देखो भाई जान ये जिनिसटा तुम्हारा बुझला कि ना डी ग्रेटर देन इक्वल टू जीरो कारण एक्स अक्ष के दुटा भिन्न बिंदुते छेद करेछे एवं ऊर्ध्वमुखी ग्राफ तार शीर्ष बिंदु तीन थेके डाने अवस्थान करे तार माने शीर्ष बिंदुर भुज अर्थात माइनस बी बाई टुआइस हबे तीन थेके बड़ो आबार आमरा देखते पाच्छी थ्री बिंदुते फांगशनटिर मान बिंदुते फांगशनटिर मान होच्छे वाई अक्षेर उपरेर दिके अर्थात पजिटिव एफ अफ थ्री मान हबे ग्रेटर दैन जिरो बाकीटा तोमरा निजेरा करे निते पारबा इनशाल्लाह आमि विश्वास करलाम तोमरा करे निते पारबा बोलो पारबा कि ना समीकरणटा देखतेछि ना भाई समीकरणटा देखानोर व्यवस्था करे दिच्छि एबारे देखो समीकरणटा देखा जाय कि ना कि क्लियर एटा पारबा कि ना इफ्फात जमिला स्निग्धा एटा पारबा कि ना तोमरा एकटु आमाके आश्वस्त करो एटुकु पारबा कि ना एटुकु क्लियर तो ओके एटा पारबा इनशाल्लाह वेरी गुड इनशाल्लाह पारबा खेला किन्तु एखोनो शुरू हयनि शुरूर पथे आसले ठीक आछे एइबारे आमि तोमादेरके एकटा प्रश्न दिब एरकम जे खेला शुरू होबे आसल अंक तो एखोनो शुरूई हलो ना रे भाई एबार आसल प्रब्लेम आमरा प्रब्लेम दुई नम्बर प्रब्लेम करेछि एबार प्रब्लेम थ्री प्रश्न लेखो एमेर कौन वास्तव मानेर जुन्नो सिक्स संख्याटी बा सिक्स एकटा संख्या ए सिक्स संख्याटी एक्स स्क्वायर प्लस टू इंटू एम माइनस थ्री इंटू एक्स प्लस नाइन इक्वल टू जीरो समीकरणेर
মূলদয়ের মাঝে অবস্থান করবে মাঝে অবস্থান করবে এক্সেলেন্ট একটা প্রশ্ন ওয়াও হোয়াট এ প্রবলেম যে এমের কোন বাস্তব মানের জন্য 6 এই সমীকরণের মূলদয়ের মাঝে অবস্থান করবে এতক্ষণ থেকে আমরা কি করেছিলাম মূল দুটা 1 এর থেকে ছোট হবে অথবা মূল দুটা 3 এর থেকে বড় হবে এটা দেখেছিলাম আর এবার কি হবে একটা মূল হবে 6 এর থেকে ছোট আর একটা মূল হবে 6 এর থেকে বড় মূল কথা তো এটা অর্থাৎ 6 এই সমীকরণের মূলদয়ের মাঝে অবস্থান করবে রাইট অর্থাৎ একটা মূল হবে 6 এর থেকে ছোট আর একটা মূল হবে 6 এর থেকে বড় প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এখানে দেখতে পাচ্ছি x স্কয়ারের সহগ কি x স্কয়ারের সহগ পজিটিভ রাইট তার মানে গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী গ্রাফটি হবে ঊর্ধ্বমুখী একটা মূল হবে 6 এর থেকে ছোট তার মানে এখানে 60 বিন্দু তাহলে একটা মূল এইটা আর একটা মূল এইটা রাইট ভেরি গুড ওকে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এই 60 বিন্দুটা এর মাঝে যে কোনোটা হতে পারে রাইট দেখো আমার এই অনুসারে এই তথ্য অনুসারে আমার চিত্র ঠিক আছে কিনা ভাইজান দেখো দ্বিঘাত এক্সপ্রেশনের চিত্রের কত মিত্র মিলে যায় দ্বিঘাত সমীকরণের কত আঘাত আমাদেরকে সহ্য করতে হচ্ছে রাইট প্রিয় শিক্ষার্থী বন্ধুরা তোমরা এখানে বলো তাহলে এখানে কি শর্ত যেহেতু একটা মূল 6 এর থেকে ছোট আর একটা মূল 6 এর থেকে বড় নিশ্চয়ই সেই দুটো মান বাস্তব সংখ্যা অর্থাৎ মূল দুটি হবে বাস্তব এবং অসমান এখানে সমান হওয়ার কোনো পসিবিলিটি নাই একটা মূল হবে 6 এর থেকে ছোট আর একটা মূল হবে 6 এর থেকে বড় আমি তো 6 এর সমান বলে নাই সুতরাং 6 এর থেকে ছোট আর 6 এর থেকে বড় হতে হলে মূল দুটা অর্থাৎ ছেদবিন্দু দুটা হবে আলাদা স্পর্শ করার কোনো সুযোগ নাই তার মানে একটা শর্ত হচ্ছে ডি গ্রেটার দ্যান 0 ডি গ্রেটার দেন জিরো অর্থাৎ মূল দুটি হবে বাস্তব এবং অসমান মূল দুটি হবে বাস্তব এবং অসমান প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে শীর্ষবিন্দু 60 ডানে নাকি বামে এই কনফার্মেশন লেটার তুমি দিতে পারো না রাইট এই সি যেমন দেখো এই শীর্ষবিন্দুর ভূস্থ এখানে এই ক্ষেত্রে হয়তো বা মাইনাস বি বাই টু এটা 6 এর থেকে বড় কেন 60 তো এখানেও থাকতে পারতো সুতরাং এই কন্ডিশন এখানে আসবে না রাইট এবার আসো তাহলে 60 বিন্দুতে অর্থাৎ 6 বিন্দুতে ফাংশনটির মান হবে নেগেটিভ লক্ষ্য করে দেখেছো কি তোমরা তাহলে f অফ 6 এর মান হবে নেগেটিভ বাকিটা তোমরা বাসাই করিও পারবা কিনা এবার বলো কোন অপূর্ণতা আছে কি এখানে d গ্রেটার দ্যান 0 হবে এবং 6 বিন্দুতে ফাংশনটির মান হবে নেগেটিভ যেহেতু এই 6 বিন্দুতে ফাংশনটি নিচের দিকে আছে অর্থাৎ y অক্ষের নিচের দিকে ফাংশনটির মান হবে নেগেটিভ বলো এখানে কি কোনো অপূর্ণতা আছে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এখানে কি কোনো অপূর্ণতা আছে বলো তোমরা তোমরা খালি আমাকে সাহস যোগাও দেখো আমি তোমাদেরকে কি করাই অঙ্ক কি ক্লিয়ার আইআইটি জেই এর কোশ্চেন কই পাওয়া যাবে এটা তোমাদের খোঁজার কোনো প্রয়োজন নাই যা প্রয়োজন সেগুলোর আয়োজন এই উজ্জ্বলি করে দিবে তোমাদেরকে বলে দিয়েছি আমি আগে ঠিক আছে কি ক্লিয়ার ভাইজান পারা যাবে কিনা বলো সালেক বিন হোসেন আলিফ ইনশাল্লাহ না নাই কোনো সমস্যা নাই পারবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ তোমরা পারবা ভাইজান এখনো কিন্তু খেলা শুরু হয়নি আমাদের কেবল গেল 3 নম্বর প্রবলেম এবার আসো 4 নম্বর প্রবলেম ওকে প্রবলেম এবার 4 দেখো একটা অঙ্ক শিখাইছিস ঠিক মতো বাকিগুলো তামা তামা হয়ে যাবে ঠিক আছে এবার আসো 4 নম্বর প্রবলেম ভাইজান খেলা তো শুরু হয়নি প্রবলেম 4 লেখো m এর কোন বাস্তব মানের জন্য m এর কোন বাস্তব মানের জন্য m এর কোন বাস্তব মানের জন্য x স্কয়ার মাইনাস 2mx প্লাস m স্কয়ার মাইনাস 1 m স্কয়ার মাইনাস 1 ইকুয়াল টু 0 সমীকরণের মূলদয়
समीकरणेर उभय मूल उभय मूल ना आगे ठीक एक मूल दे कराई हाँ समीकरण ठीक एक मूल समीकरण ठीक एक मूल माइनस टू एर थे बड़ो माइनस टू एर थे बड़ो माइनस टू अपेक्षा बड़ो किंतु फोर अपेक्षा छोट फोर अपेक्षा छोट वाओ एक्सेलेंट प्रश्न एमर कौन वास्तव मान समीकरण ठीक एक मूल माइनस टू अपेक्षा बड़ो हबे किंतु फोर अपेक्षा छोट हबे कि सुंदर प्रश्न राइट वाओ सर्वप्रथम चिंता हच्छे एटार ग्राफ अंकन करा आगे समीकरण एक्स स्क्वायर सहग आछे पजिटिव सुतरां ग्राफटी हबे ऊर्ध्वमुखी माइनस टू एर थेके बड़ो फोर एर थेके छोट मूल डेफिनेटलि एक्स अक्ष के छेद करे सुतरां आमादेर ग्राफटा हबे एरकम राइट प्रिय शिक्षार्थी बंधुरा तुम्हें बोलो ये धरे नाओ स्पेशल मूल धरे नाओ एटा आमादेर स्पेशल मूल এই মূলটা হবে মাইনাস টু এর থেকে বড় তাহলে মাইনাস টু জিরো বিন্দু এখানে আর ফোর জিরো বিন্দুটা মোটামুটি এখানে দেখো তোমার এই শর্তটা ফুলফিল করে কিনা রাইট হয় এটা হবে নয়তো বা আমাদের এই গ্রাফটাও হতে পারত যে এখানে হচ্ছে মাইনাস টু জিরো বিন্দু আর এইটা হচ্ছে তোমার ফোর জিরো বিন্দু একই কথা মাইনাস টু জিরো বিন্দু আর ফোর জিরো বিন্দু দেখো লক্ষ্য করো তার মানে কি এই মূলটা মাইনাস টু এর থেকে বড় ফোর এর থেকে ছোট ঠিক একটা মূল রাইট আবার দেখো এই মূলটা যদি এই মূলটা না হয় যদি এই মূলটা হয় তাহলে এই মূলটা মাইনাস টু এর থেকে বড় ফোর এর থেকে ছোট কি চিত্র ঠিক আছে কিনা ভাইজান এবারে এখানে কি কি শর্ত আসবে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা দেখো এটা এক্স অক্ষকে দুটা ভিন্ন বিন্দুতে ছেদ করাতে হবে এক্স অক্ষকে দুটা ভিন্ন বিন্দুতে ছেদ করাতে হবে তার মানে ডি গ্রেটার দেন জিরো হবে এটা একটা শর্ত দ্বিতীয় শর্ত প্রিয় শিক্ষার্থী বন্ধুরা ওয়াও এক্সিলেন্ট শর্ত দেখো মাইনাস টু জিরো বিন্দুতে মাইনাস টু বিন্দুতে ফাংশনটির মান কিন্তু পজিটিভ ফোর বিন্দুতে ফাংশনটির মান নেগেটিভ অথবা মাইনাস টু বিন্দুতে ফাংশনটির মান নেগেটিভ আর ফোর জিরো বিন্দুতে ফোর বিন্দুতে ফাংশনটির মান হচ্ছে পজিটিভ তার মানে কি আমরা বলতে পারি এফ অফ মাইনাস টু ইন্টু এফ অফ ফোর এইটা হবে লেস দেন জিরো একটা পজিটিভ আর একটা নেগেটিভ এদের গুণফল হতে হবে নেগেটিভ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এর থেকে আর কি ভালোভাবে পড়াবো তোমরাই বলো দেখো একটা মূল মাইনাস টু এর থেকে বড় আর একটা ফোরের থেকে মানে ওই মূলটাই ফোরের থেকে ছোট হবে তার মানে কি মাইনাস টু বিন্দুতে যদি পজিটিভ মান পাওয়া যায় ফোর বিন্দুতে নেগেটিভ মান পাওয়া যাবে অথবা মাইনাস টু বিন্দুতে যদি আমরা ফাংশনটির মান নেগেটিভ পাই তাহলে ফোর বিন্দুতে ফাংশনটির মান পাওয়া পজিটিভ তাহলে এদের গুণফল কি নেগেটিভ সুতরাং এই দুটো শর্ত অ্যাপ্লাই করলেই এম এর মান পাওয়া যাবে এবার পারবা কিনা বলো কি ক্লিয়ার ক্লাস আগে নাকি ঘুম আগে কি ক্লিয়ার বলো বলো ভাইজান তোমাদেরকে ক্লিয়ারভাবে বোঝাতে পারলেই আমার অনেক খুশি আমি অনেক খুশি ঠিক শব্দটা দেওয়ার ফলে কি আলাদা করে ঠিক বোঝাচ্ছে ঠিক শব্দটা না থাকলেও কি প্রশ্ন একই থাকতো ঠিক একটা মূল মানে যে কোনো একটা মূল বোঝানো হয়েছে সালেক বিন আলিফ তোমার প্রশ্নটা খুব সুন্দর ঠিক কথাটা মানে হচ্ছে যে কোনো একটা মূল যে কোনো একটা মূল বলে বুঝাইছি আমি ঠিক আছে একটি মূল কেবল একটা মূল থাকবে এই মাইনাস টু থেকে বড় ফোর থেকে ছোট অর্থাৎ একটা মূল মাইনাস টু এবং ফোরের মাঝে থাকবে কথাটা এইটা ঠিক আছে আলিফ এবার কি বুঝেছো ভাইজান এটা কি বুঝেছো ভাইজান তোমরা এগুলোর অ্যান্সার করে কিন্তু একটু গ্রুপে দিও আর কি হ্যাঁ কমপ্লিটলি অ্যান্সার করে
কমপ্লিটলি অ্যানসার করে এটা একটু দিও। আলিফ তুমি একটু বলো ভাইজান, তুমি বুঝেছো কিনা ঠিক কথাটার অর্থ? মানে এক্স্যাক্টলি ওয়ান রুট বলা হচ্ছে, ঠিক আছে? এক্স্যাক্টলি ওয়ান রুট লাই বিটুইন মাইনাস টু অ্যান্ড ফোর। ওকে, ইশরাক জাহান মায়া তঞ্জিল রাত্রি, এই রাত্রিবেলাতে ঘুম জেগে তুমি ক্লাস করতেছ। আশরাফুল ইসলাম মাহি, ম্যাথ দেখে ঘুম পালে গেছে, আলহামদুলিল্লাহ, ক্লিয়ার ভাইজান। আলিফ তুমি যদি লাইভে থাকো ভাইজান, তুমি একটু বলো যে তুমি ঠিক বা এক্স্যাক্টলি কথাটার অর্থ বুঝেছো কি না। হ্যাঁ, ক্লিয়ার ভাইয়া। এক্স্যাক্টলি ওয়ান রুট উইল লাই বিটুইন মাইনাস টু অ্যান্ড ফোর, অর্থাৎ এক্স্যাক্টলি একটা রুট মাইনাস টু এবং ফোরের মাঝে থাকবে। ওকে, নো প্রবলেম। আমি তো দুটা কেসই দেখাইছি, দেখো হয় এই কেস হবে নয়তো বা এই কেস হবে। এই কেসেও একটা মোল মাইনাস টু থেকে বড়, ফোরের থেকে ছোট। এই কেসেও কিন্তু ঠিক একটা মোল মাইনাস টু এর থেকে বড়, ফোরের থেকে ছোট। অপর মোলটা কি ঘটনা ঘটাচ্ছে সেটা দেখার বিষয় না, ঠিক আছে? এবার আসো, এবারে আসল খেলা শুরু। এবার আমাদের আসল খেলা শুরু, ঠিক আছে? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আমাদের কয় নম্বর ম্যাথ গেল? এটা এটা ম্যাথ গেল চার নম্বর, তাই না? এবার আসো পাঁচ নম্বর ম্যাথ, প্রবলেম ফাইভ। প্রবলেম ফাইভ, এম এর কোন বাস্তব মানের জন্য, এম এর কোন বাস্তব মানের জন্য ফোর এক্স স্কোয়ার মাইনাস টু এক্স প্লাস এম ইকুয়াল টু জিরো সমীকরণের উভয় মূল মাইনাস ওয়ান অপেক্ষা বড় কিন্তু ওয়ান অপেক্ষা ছোট হবে? ওয়াও, এক্সেলেন্ট প্রশ্ন। এগুলো কোনো এখন ব্যাপারই না, এই প্রশ্নগুলোর অ্যান্সার আর ব্যাপারই না, ঠিক আছে? তো যাই হোক, আমাদের খেলা আস্তে আস্তে শুরু হচ্ছে। যে এম এর কোন বাস্তব মানের জন্য এই দ্বিঘাত সমীকরণের উভয় মল মাইনাস ওয়ান অপেক্ষা বড় হবে এবং ওয়ান অপেক্ষা ছোট হবে। এক্স স্কোয়ার সহগ পজিটিভ, সুতরাং আমার গ্রাফটা হবে এরকম। ঊর্ধ্বমুখী গ্রাফ, দুটা ভিন্ন বিন্দুতে ছেদ করবে। এই যে দেখো, মাইনাস ওয়ান জিরো বিন্দু এখানে, আর একটা হচ্ছে ওয়ান জিরো বিন্দু এখানে। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, লক্ষ্য করে দেখো এখানে কি কি শর্ত আমাদের খাটাতে হবে। অবশ্যই তুমি দেখতে পাচ্ছ মাইনাস ওয়ানের থেকে ছোট একটা মূল, ওয়ানের থেকে বড় একটা মূল, ঠিক কি না বলো? তার মানে কি? ও সরি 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 সরি, কি বলা হয়েছে? আমি আসলে কি বলেছি প্রশ্নটা? একটু টেকনিক্যালি ভুল হয়েছে, এম এর কোন বাস্তব মানের জন্য এই সমীকরণের উভয় মোল মাইনাস ওয়ানের থেকে বড় কিন্তু ওয়ান অপেক্ষা ছোট। ওয়াও, এক্সেলেন্ট, ভুল হয়েছে। মানুষ মাত্রই ভুলশীল, মানুষ মাত্রই ভুলশীল। এই দেখো ভুলটা শুধরে দিচ্ছি। অ্যাকচুয়ালি মাইনাস ওয়ান জিরো বিন্দুটা হবে এখানে, মাইনাস ওয়ান জিরো, আর এখানে হবে ওয়ান জিরো। ভুল হয়েছিল, যাই হোক, মানুষ মাত্র ভুলশীল, এটা হতেই পারে, ঠিক না? প্রশ্নে বলা আছে এম এর কোন বাস্তব মানের জন্য এই সমীকরণের উভয় মূল মাইনাস ওয়ান অপেক্ষা বড়। দেখো এই একটা মূল, এই একটা মূল, এই দুইটা পয়েন্ট মাইনাস ওয়ানের থেকে ডানে, অর্থাৎ আমার উভয় মূল মাইনাস ওয়ানের থেকে বড়। এবং
এই দুটা ছেদবিন্দু 10 থেকে বামে এর অর্থ উভয় মূল 1 থেকে ছোট আমি তো এটাই বুঝাইছি উভয় মূল -1 অপেক্ষা বড় কিন্তু 1 অপেক্ষা ছোট হবে কাহিনী এটা তাহলে এখানে কি কি ঘটনা ঘটতে পারে দেখো তোমরা এবার প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এবার যেটা হতে পারে সেটা হচ্ছে d > 0 এটা একটা ঘটনা d > 0 দ্বিতীয় কথা হচ্ছে -1 বিন্দুতে ফাংশনটির মান হবে পজিটিভ অর্থাৎ f অফ -1 হবে পজিটিভ নট অনলি দিস বাট অলসো f অফ 1 উইল বি পজিটিভ f অফ 1 ও পজিটিভ দেখো এখানে লক্ষ্য করে দেখো -1 0 বিন্দুতে -1 যখন x এর মান তখন ফাংশনটির মান পজিটিভ যখন 1 0 তখনও ফাংশনটির মান পজিটিভ ঠিক আছে এবং d গ্রেটার দেন 0 কে ক্লিয়ার কিনা বলো আর কোনো আপত্তি আছে এটা ক্লিয়ার কিনা কি ক্লিয়ার মানুষ মাত্রই ভুলছিল যাই হোক আবিদ হাসান ঠিক আছে উক্ত রেঞ্জের ভিতরে সেট করবে হ্যাঁ ঠিক আছে ভাইজান ঠিক আছে তোমাদের কথা ঠিক আছে এই যে এইটা মানুষ মাত্র ভুল হতে পারে না তোমরাই বলো এবার পারবে তো নাকি বাকিটা ঠিক আছে এখনো কিন্তু আমি মূল ক্লাসটা শুরুই করতে পারলাম না ঠিক আছে আরো একটা কেস আছে উভয় মূল তো সমান হতে পারে অবশ্য সমান হতে পারে সেটা হতে পারে d greater than or equal to 0 লেখো নো প্রবলেম কারণ এটা তো এখানেও হতে পারে এই যে এই যে এই যে এই যে এটাও হতে পারে -1 এর থেকে বড় 1 এর থেকে ছোট এটা হতে পারে d greater than or equal to 0 দাও নো প্রবলেম আমি কি বলছি যে হবে না ঠিক আছে কি ক্লিয়ার ক্লিয়ার ভাইজান তাহলে আমরা আস্তে আস্তে এভাবে ক্লাস শুরু যেদিন আমাদের ক্লাস শুরু হবে মনে রাখবা সেদিন আমাদের এই সিলেবাস শেষ হবে ঠিক আছে তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা এরকম প্রত্যেক দিন তোমরা না এখানে এটা ধরলে প্রবলেম আছে একটু ঠিক আছে সুতরাং এটা না ধরে পৃথক পৃথকভাবে করো ভাইজান উভয় মূল বলায় দুইটা মূল অসমান বলা হচ্ছে না এটা না উভয় মূল সমান হতে পারে রে পাগলি উভয় মূল বলা হয়েছে সমীকরণের উভয় মূল -1 অপেক্ষা বড় কিন্তু 1 অপেক্ষা ছোট সেটা উভয় দুটা মূল সমান হতে পারে সমান কিন্তু -1 এর থেকে বড় 1 এর থেকে ছোট এটা হতেই পারে ঠিক আছে এটা কোনো সমস্যা না হ্যাঁ এটা করে দিয়েছি তো যাই হোক এরকম ভাবে তোমরা মজার মজার ক্লাস উপভোগ করতে থাকো এবং তোমরা যারা এখনো অনেকেই এই গ্রুপে জয়েন হতে পারেনি ঠিক আছে ঈদের দিন পর্যন্ত যে অফার দেওয়া ছিল সেই অফারটা এখনো কিন্তু বাড়ানো হয়নি এখন যারা ভর্তি হতে চায় তোমাদের বন্ধু বান্ধবীদেরকে আহ্বান করতে পারো ম্যাথ শিখতে ম্যাথকে ফিল করতে এবং ম্যাথের ভেতরে সৌন্দর্যকে মানে উপভোগ করতে তোমরা সবাইকে আহ্বান করতে পারো এখন ঈদের পরের দিন থেকে কোর্স ফিটা করা হয়েছে 5,100 টাকা 5,000 টাকা ছিল 7,000 টাকা করা হয়নি সবার দিক বিবেচনা করে 5,100 টাকা করা হয়েছে তোমাদের যে সকল বন্ধু বান্ধবীরা এখনও মনে করতেছে যে এত টাকায় কেন পড়বো এত টাকায় পড়ার এত টাকা না ভাই ভাইজান এই কোর্সটা যে কী কোর্স হবে তোমাদের কোনো ধারণাও নাই এটা হবে মাস্টার কোর্স অর্থাৎ এইটা করলে ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার অ্যাডমিশন সব কাভার হবে ইনশাল্লাহ বলে রাখলাম এই কোর্স করে যে কোনো বাংলাদেশের যে কোনো জায়গায় পরীক্ষা দেবা আমার এই পড়ানোর বাইরে কোনো প্রশ্ন আসার সম্ভাবনা নাই একবারে জিরো এবারে আসি পরীক্ষা সিস্টেমের কথা তোমাদের অনেকের কাছে আমি প্রথম দেখে ইউএমসি সিন নাম্বার পাঠাইছিলাম তোমরা যখন টেস্ট মজে পরীক্ষা দিবা তোমরা যেটা পার্সোনাল নাম্বার স্টুডেন্টের পার্সোনাল নাম্বার দিয়েছিলা ওই নাম্বারটা দিয়ে তোমরা পরীক্ষা দিতে পারবা অর্থাৎ ওইটাও অপশন রাখেছি আমরা ওই নাম্বারটা দিয়ে তোমরা পরীক্ষা দিবা তোমাদের মোবাইল নাম্বার যদি হয় এরকম 0178500401 ঠিক আছে এটা যদি তোমাদের মোবাইল নাম্বার হয় প্রথম দুটা ডিজিট বাদ দিয়ে বাকিগুলো হবে তোমাদের এই পরীক্ষার দেওয়ার জন্য তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার এটা হবে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার ওকে পরীক্ষা দেওয়ার জন্য পরীক্ষার ফর এক্সাম রেজিস্ট্রেশন নাম্বার উইল বি দিস ওকে তোমার মোবাইল নাম্বারের 01 বাদ দিয়ে যেটা থাকবে সেটা হচ্ছে তোমার রেজিস্ট্রেশন নাম্বার কি ক্লিয়ার রুবাইত মাইন এখন তোমাদের পাওয়ার দরকার নাই ঠিক আছে তোমরা গুগল
फर्म पूरण करार समय स्टूडेंटर जो मोबाइल नम्बर दिए स्टूडेंटर जो मोबाइल नम्बर फादर नम्बरों ना मदर नम्बरों ना स्टूडेंटर मोबाइल नम्बर जो दिए से नम्बर प्रथम दूटा डिजिट बद दिए बाकी तुम्हारे रेजिस्ट्रेशन नम्बर परीक्षा देर और जरा एडभांस बेसे पढ़ता तुम्हारा जरा एडभांस बेसे भर्ती होला अफलाइने ताओ तो ग्रुपे किस अंतर्भुक्त हो तादेर रोल नम्बर जगह देवा आछे एरकम भावे सम्भवतः देवा आछे 21300 मन करो 78 ए धरेन कार एकटा रोल नम्बर एटा एटा देशे परीक्षा दिते पारबा मने राखबा एकटा रेजिस्ट्रेशन नम्बर दिए एक बारे एग्जाम देवा सम्भव ओई नम्बर दिए द्वितीय कोनो एग्जाम दिते पारबे ना केउ ठीक आछे नाइ